পুজোর কদিন আগে থেকেই আমরা ভিড় করতাম এসে বোসবাড়ির আঙিনায়। তুলি নিয়ে বসতো মাধবদা, ঘাম পালিশ করা গায়ে। ভরা নদীর মতো ছিলটান আকাশ, তাতে হালকা মেঘের পারাপার। ধূপের ধোঁয়ার মতো মিঠে ভোরের বাতাস। আঙিনার ওপাশে মাঠ, দুধ সাদা কাশ, শিশির ধোয়ার শিউলি ছাওয়া পথ। মাগো, তোর আসতে কতক্ষণ? আমরা অবাক হয়ে দেখতাম। আস্তে আস্তে শান্ত দুটো চোখ, কি মধুর মায়া ভরা হাসি। এভাবেই অসুর মারে বুঝি গর্জন তোলে দেবীর গায়ে। মাধবদার ছানি পড়া চোখ কেমন তৃপ্তিতে চকচক, কেমন আবেশে কাঁদে দুটো হাত। নেচে ওঠে ঢাকের গুড়গুড়, নেচে ওঠে ধুনোর আগুন। দু চোখ ঝলসে ওঠে দেবীর, জেগে উঠছে জেগে উঠছে মা। বোসবাড়ির আটচালা এখন ভেঙে গেছে। মাধবদাকে এখন কেউ ডাকে না। পল্লীর নবীন কারিগর বছর শেষে কটা টাকার জন্য ত্রিপল দেওয়া ঘুপচি ঘরে ভরা বর্ষায় ভিজতে ভিজতে ক্লান্ত খোলা চোখে শোলা বেত ঝলমলে কাচে অপরূপ কত মূর্তি গড়ে। আকাশে নদীর বুকে উপচে পড়া নীল, অবাধ মাঠের বুকে উলুস্তুল কাশ। গোলাপ জলের মতো টলটলে ভোর, বসতে আঙিনায় হাতে কাশফুল, যে অবুঝ মুগ্ধ কিশোর। বুড়ো মাধবদার সাথে এরাও চলে গেছে। মা, তুই জাগবি কিভাবে? এত আলোক সজ্জা, তবু দেবীর মুখ ম্লান। মাটির প্রতিমা চায় প্রাণ, চায় না শিল্পের অভিমান।